নমস্কার বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে টাকিতে ঘুরতে যাওয়ার জন্য বিভিন্ন ইনফরমেশান আমি তোমাদেরকে দেব। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। কেমন কি ঘুরবে, কেমন কি প্রাইস, সবটাই আমি বলবো। আর এই ভিডিওটা তোমরা দেখলে অনেক মজাও পাবে, অনেক আনন্দ পাবে। তো স্কিপ না করে লাস্ট অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর টাকি ঘোরার বিভিন্ন ইনফরমেশানও তোমরা জেনে নাও ভিডিওর মাধ্যমে। যে রোডটা দিয়ে যাচ্ছি এটাই হচ্ছে টাকি রোড। এই রোড দিয়েই কিন্তু টাকিতে যেতে হয়। আর এটাই কিন্তু একমাত্র রোড টাকিতে যাওয়ার জন্য। যারা কলকাতা বা অন্য কোনো জায়গা থেকে আসে তারা অনেকে গাড়ি ভাড়া করে আসে বা অনেকে ট্রেনে করে আসে। তো সেক্ষেত্রে তাদেরকে টাকি স্টেশন আছে, সেখানে তাদেরকে নামতে হয়। আর টাকিতে কিন্তু থাকার জন্য প্রচুর গেস্ট হাউস তোমরা পেয়ে যাবে। আর ওখানে ঘোরার জন্য বিভিন্ন টোটো থাকে। তারা মিনি সুন্দরবন, এসব গোলপাতার জঙ্গল, এসব জায়গা ঘুরিয়েও নিয়ে আসে। কিন্তু যেহেতু আমরা আজকে বোট ট্রিপ করবো, তো সেহেতু আমরা ওখানে যাব না। তো এমনিতেও আগে আমরা গেছি গোলপাতার জঙ্গল আর মিনি সুন্দরবনে। ওখানে দেখার মতো তেমন কিছু নেই, জাস্ট নর্মালি গাছপালা আছে। তো যারা প্রথমবার তারা চাইলে অবশ্যই যেতে পারো, বাট আমরা আগে গেছি। তো আজকে আমরা শুধু বোট ট্রিপই করবো ইছামতি নদীতে। দেখো যার জন্য ঘুরতে আসা সে এখন ঘুমিয়ে পড়েছে, আস্তে আস্তে। যার জন্য ঘুরতে যাওয়া সেই ঘুমিয়ে পড়েছে। প্যাকেজটা ভাড়া মানে বাধা আপনাদের প্যাকেজ কত? 1000 টাকা আর 400 টাকা দেবো। আমাকে টাকা তাই বলছি 500 টাকা দিয়ে 600 টাকা না কত? 500 লাস্ট ফিনিশিং 500 1 টাকা তাহলে চলে। প্যাকেজ বাধা তাও টাকা প্যাকেজ বানিয়ে রাখি। এবার আমরা হচ্ছে লোকাল লোকজন বলে এই জন্য বেশি করতে হবে না। যারা দূরে থেকে আসে তাদের সেম প্রাইসে নিতে হয়। ওই দিক থেকে গাড়ি পার্কিং হবে এখন। ফিশ ফিঙ্গার এলো, ফিশ ফিঙ্গার খাও, ফিশ ফিঙ্গার খাও। আমরা চলে এসেছি বাবা, চলে এসেছি আমরা। অটো চলে এসেছি। এবার গাড়ি থেকে নামা যাবে না। আচ্ছা নামি। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি টাকিতে। আর এখন কিন্তু বোট ট্রিপ করার জন্য টিকিট কাটতে হবে। তো টিকিটের প্রাইসটা আমার জানা নেই, আমি জেনে নিয়ে তারপর অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখে বলো টিকিটে যাও কোনটা? একজন বন্ধু চলে এসেছে। এই তোমার বন্ধু তো? হ্যাঁ বলো। না দেবে না, ও বুঝেছে যে তুমি ওকে আর বিস্কুট খাওয়াবে। ওই বিস্কুট খায়, ওরা তো বেশ ওই গোল গোল বিস্কুটগুলো ভালো খায় ডগিরা। বলো তুমি কি খেতে চাও?
দাও দেখি ও খাই খেয়ে বিস্কুট নাকি শুকে চলে যাবে দেখি না খেয়ে দেখো টেস্ট এই আছে খাচ্ছে দেখো এই নাও বাহ চলে যাবে দেখো তো আমরা স্ন্যাক্স সেরে বোটের জন্য চলে গেছি। তো টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। তো যারা দুই সাইডে ঘুরবে আর যদি ফুল বোট ভাড়া নেয় তাহলে মোটামুটি 2000 থেকে 1800 টাকার মধ্যে পড়বে, আর এক সাইড ঘুরলে 1000-1200 টাকার মতো পড়বে। আর যেহেতু অনেকটাই বেলা চলে গিয়েছিলো আর দুই সাইডে ঘোরার কিন্তু কোনো অপশান ছিল না, তো সেই জন্য আমরা এক সাইডে ঘোরার জন্য রেডি হলাম। ফাইনালি চলে আসলাম বোটে। তো যারা দুই সাইডে বোট ট্রিপ করতে চাও তারা কিন্তু সকাল সকাল চলে আসবে। মোটামুটি বিকেল 4টের পরে থেকে আর কোনো বোট নামানো হয় না। আর যেহেতু এখন শীতকাল পড়েই গেছে, তো এখন আরও মানে তাড়াতাড়ি ওদের বোট ফিরিয়ে আনার মানে নির্দেশ রয়েছে। তো আমরা এক পাশেই যাব, দুপাশ আর যাওয়া হচ্ছে না। তোমরা যারা দুপাশ ঘুরতে চাও তাদেরকে কিন্তু বেলা থাকতে থাকতে বোটে গিয়ে উঠতে হবে। আর যারা পুরো গোলপাতার জঙ্গল আর মিনি সুন্দরবন সব কিছু ট্যুর করতে চাও তাদেরকে তো মোটামুটি ওখানে একদিন থেকেই তারা করতে পারো, অথবা খুব যদি সকাল সকাল তোমরা ওখানে চলে যাও তাহলে কিন্তু তোমরা একদিনেও পুরোটা কভার করতে পারবে। তো মিনি সুন্দরবন আর গোলপাতার জঙ্গল এ দুটো ভিজিট করার জন্য না ওখানে অনেক টোটো থাকে, তারা গাইড দিয়ে থাকে। আর ওখানে টাকির রাজবাড়িও রয়েছে, এইসবগুলো ওরা দেখায়। তো দেখালে কি হয় না, ওরা প্রাইসটা এক একজনকে এক এক রকমভাবে বলে। তো সেটা যদি তোমরা একটু দামাদর করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রাইসটা একটু কম হয়ে আসবে। তো অন্য একটা ভিডিওতে আমরা গোলপাতার জঙ্গল বা অন্য কিছু দেখাবো যদি তোমরা জানতে চাও যে কেমন কি ব্যাপার, তো সেটার জন্য। আর আজকে কিন্তু শুধু আমরা বোট ট্রিপই দেখাবো। তো বোটে ঘোরার ক্ষেত্রে আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ওখানে আধার কার্ড জমা দিতে হয়। যে কোনো ফ্যামিলির একজনের কিন্তু আধার কার্ড জমা দিলেই হবে। আর ওখানে কিন্তু বিএসএফরাও থাকে, তো ওদের নির্দেশ মতো কিন্তু বোটে গিয়ে উঠতে হয়। ওই দূরে যে ওই সাইডটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু পুরো বাংলাদেশের সাইড, আর এই যে পাশ দিয়ে আমরা যাচ্ছি এটা আমাদের ইন্ডিয়া। আর মাঝখানে কিন্তু বিশাল বড় একটা ইছামতি নদী। তো এই দৃশ্যটা না দেখলে, চোখে না দেখলে মানে মিস করবে এরকম একটা জিনিস। আর বিকেলের পরন্ত রোদে যে কি ভালো লাগছিল চারিদিকটা, তোমাদেরকে আর কি বলবো। যারা এরকম বোট ট্রিপ করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা খুব একটা মানে ইন্টারেস্টিং প্লেস হবে। আর আমাদেরও তো খুব ভালো লাগে এরকম বোট ট্রিপ করতে। আর আমরা কিন্তু মাঝে মধ্যে এখানে চলে আসি। আর বোটে সবাইকে কিন্তু লাইফ জ্যাকেটও দেওয়া হয়েছে, সবাই পরেই আছে, বাট আমরা দুজনই শুধু পরিনি, সবাই ওপরে বসে আছে, আমরা নিচেই বসে আছি।
ভিডিওতে দেওয়া ইনফরমেশানগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আরও নতুন ভিডিও করতে আরও বেশি করে উৎসাহ দিও, তাহলে দেখবে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি রেডি করছি। আর যারা ফ্যামিলি নিয়ে একটা কম বাজেটের মধ্যে একটা সুন্দর মনোরম পরিবেশে সময় কাটাতে চায় তাদের জন্য কিন্তু এই প্লেসটা খুবই আকর্ষণীয় হবে, ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে তোমরা ফ্যামিলি সহ আসতে পারো, প্রচুর এখানে গেস্ট হাউস আছে থাকার জন্য। আর যারা না থাকবে তো তারা পুরো দিনেই কিন্তু এটা কভার করতে পারো। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে একটা বাংলাদেশি বোট, ওখানে মাছ ধরছে। আর এরকম আরও অনেক আকর্ষণীয় জিনিস তোমরা কিন্তু দেখতে পাবে এখানে আসলে। আর সত্যি কথা বলতে এখানকার পরিবেশটাই এত সুন্দর না, এই নদীর জলের পরিবেশ আর চারিদিকে গাছপালা, তো সত্যি এটা খুব ভালো লাগে। শহরের জীবন থেকে মাত্র 1-2 দিনের ছুটি কাটাতে কিন্তু তোমরা এখানে আসতেই পারো। আমাদের এই বোটে আর যারা অন্যরা ছিল তারা কিন্তু এখানকার নয়, তারা কিন্তু কলকাতার এখানে ছুটি কাটাতে এসেছে এবং এখানে এসে তাদের সাথে আমাদের পরিচয় হয়েছে। তো আমরা সবাই মিলে কিন্তু বোটটা রিজার্ভ করে নিয়েছিলাম। তো সবার মোটামুটি কম বাজেটের মধ্যেই বোটটা হয়ে গেছিলো। তো তোমরা চাইলে এরকমও করতে পারো, কয়েকটা গ্রুপ বা ফ্যামিলি গ্রুপ মিলে কিন্তু বোটটা রিজার্ভ করে নিতে পারো, সেক্ষেত্রে অনেক সেফটিও থাকবে আর কিন্তু তোমাদের ঘোরাটা আরও সুন্দর হবে। এটা থাইল্যান্ড এসেছি আমরা। থাইল্যান্ডে তো দেখলাম আমরা একে উঠলাম মানে থাইল্যান্ডে তো ঘুরে এসছো? थाईलैंड चला आया हूँ हम लोग। থাইল্যান্ডে তাই তো? आओ कभी कुछ तूफानी करके दिखाता है। देखो थाईलैंड का सब लुक लाइक एशियन पीपल। ये साइड से আমরা সেই ডিঙি নৌকায় করে গেলাম একটা, ওই যে দেশের ও ক্যাম্পটা। তুমি ছিলে সে সময়? এই রোড দূরে টানা রোড দূরে সময়। হ্যাঁ, এগো ভালো জিনিস। এর আবার কি পেতে বাচ্চা? যাবা না জলদি বলো কেমন ঘুরলে? बहुत बढ़िया, কেমন ঘোরালাম তোমাকে? बहुत अच्छा, बहुत अच्छा। কেমন ঘোরালাম? हमारा कितना हुआ? কত? এই আমাদের কত হলো নাও? কত হয়েছে? ওটা পড়ে যাবে রে। আস্তে আস্তে আসো। আমরা আর একটু ঘুরি, ওই সাইডটা একটু ঘুরি, তারপরে বাড়ি যাবো। ওইটা একটু ওই সাইডটা, ওই সাইডে অনেক দোকান আছে, খাবার পত্র আছে, কি খাবে একটু। এই তো ওই নদীর সাইডটাতে, রিভার সাইড। তুমি পড়েছিলে না বইতে রিভার? রিভার, এই সেই রিভার, বুঝেছ? ওয়াটার পাওয়া যায়, রিভার, পন্ড, ওয়েল, এইটা হচ্ছে রিভার, বুঝতে পেরেছো? হ্যাঁ, রিভার কোনটা চিনেছো তাইলে? রিভার কোনটাকে বলে? এই যে রিভার সুন্দর বলতে আমি ভালো রেজাল্ট করেছি, তাই পাপা আমাকে রিভার সাইড ঘুরে নিয়ে এসেছি। বুঝেছো? বলবে তো? বলো হুম বল, হুম বল। ও ক্যামেরা চলছে না এখন, হুম হ্যাঁ কিচ্ছু বলবে না। হুম বলো হুম। আর এই সাইড দিয়ে সব পুরো দোকান, ফাস্ট ফুড। অনেকটা সরে নিয়েছে আগে, এখানটা যেতে কি সমস্যা হতো, সেম রাস্তা ছিল। এখানে সব সমস্ত খাবার দাবারের দোকান, ফাস্ট ফুড। আর এই সাইড দিয়ে সব থাকে যে গেস্ট হাউস। দূরতাবাস। গেস্ট হাউস আছে।
এমনি তো ওই লাইটটা জ্বালালে কেন? মাখন ছড়ে এইটাকে বলে। যা যা ব্যাগে যা। ননি খায় তুমি কি খাও চুপি চুপি করে? আসেন থামচাপ থামচাপ খাও চুপি চুপি করে না দই খাও এত খেও না, তো খাওয়া ভালো না, অল্প করে খাও আচ্ছা। আমার যেমন কালো থেকে এখানে হয় ব্যাক করে না, এখন না, আমি বলতে ওটা ঘুরবে আর সন্ধ্যের সময় কার্ডবোর্ড চালাতে দেয় না। আর তুমি আবার ভালো রেজাল্ট করবে, ভালো পড়াশোনা করবে, তাহলে আবার আমরা ঘুরতে নিয়ে আসবো বোটে, ঠিক আছে? করবে তো? করবে তো বলো? এবার আমরা বাড়ি যাবো, হ্যাঁ তো? বাই বাই করো, বাই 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 বাই। ঠিক আছে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাই তো? আমরা বাড়ি যাচ্ছি গাড়িতে করে। হ্যাঁ, আমরা এখন বাড়ি যাচ্ছি গাড়িতে করে। বাই বাই।